বন্ধুরা, আপনি তো এর আগে বহু মানুষকে ঘাস পাতা খেতে দেখেছেন, কিন্তু এই ছেলেটিকে দেখুন যিনি ভাত মুড়ি খাওয়া ছেড়ে প্লাস্টিক খেয়ে বেঁচে রয়েছেন। হ্যাঁ বন্ধুরা, ইনি হলেন অকল্যান্ডের বাসিন্দা রবার্ট। 7 বছর বয়স থেকে কোনো এক কারণে রবার্ট প্লাস্টিক খাওয়া শুরু করে, কিন্তু প্লাস্টিকের প্রতি তার অ্যাডিকশন এতটাই বেড়ে গিয়েছে যে আজ 30 বছর বয়সেও সে প্লাস্টিক খাওয়া ছাড়তে পারেনি। রবার্ট বলেন তার সব থেকে বেশি ব্লু রঙের প্লাস্টিকগুলিকে খেতে ভালো লাগে, কারণ ব্লু রঙের প্লাস্টিকগুলি টেস্ট নাকি বেশি হয়। এক ইন্টারভিউতে রবার্ট বলেন এইসব প্লাস্টিক খেয়ে তার কিছুই হয় না, সে দিব্যি হজম করে ফেলতে পারে। বন্ধুরা, আপনিও কি এই ছেলেটির মতো প্লাস্টিক খেয়ে বেঁচে থাকতে পারবেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।